আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আসছি আজমিরিগঞ্জ পার হয়ে পিরিজপুরের কাছে শাল্লা, সুনামগঞ্জ এবং ঢাকা যে রাস্তাটা হচ্ছে, এই যে আপনারা পিছনে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা হচ্ছে আমরা এই ড্রোনের মাধ্যমে পুরো দৃশ্যটা আপনাদের দেখাবো। আজকে শাল্লা ব্রিজ, যে ব্রিজটা আপনাদের অনেকের কাঙ্ক্ষিত একটা ব্রিজ, এই যে পিছনে কাজ হচ্ছে, আমরা এই ড্রোনের মাধ্যমে পুরো দৃশ্য আপনাদের দেখাবো। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।